মা ছাড়া থাকতে হবে, সরি আমাকে ছাড়া থাকতে হবে না, বিকজ আম্মু ট্রিপ ক্যান্সেল করে দিয়ে চলে আসছে। তো আম্মু বাংলাদেশেই থাকবে, এখন থেকে আমাদের বেশি বেশি ভিডিও পাবা। যারা যারা ভালোবাসো তারা খুশি হবে, আর যারা যারা হেড করো তাদের তো আরো মাথা ব্যথা শুরু করে দিব। ওয়েট ওয়েট ওয়েট, বোকাচোদা তুই এটা কী করলি? এটা তোর মা? আমি তো আরও ভাবছিলাম এটা বাজারে ভাড়া দেওয়ার রেন্ডি যা করে দেয় আর কি, বুঝোস না? তো কেমন আছো তোমরা? আজকে আমি লড়া দিব এই রেন্ডি আর তার অবৈধ সন্তানকে, যেটা ভুলে হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে এটার সন্তান না অন্য কিছু। তো আজকের ভিডিও শুরু করা যাক, ভিডিওটা শেষ পর্যন্ত এনজয় করো। আমি আগে ভাবতাম টিকটকের মতো প্রতিবন্ধী সাইডে খালি প্রতিবন্ধীরাই উপদ্রব করে, এখন দেখে দেখে রেন্ডি আর তার যারা সন্তানরা উপদ্রব করে। প্রতিবন্ধীটা কি করেছিল যে ওর মা কোথাও চলে যাবে? যাবে না, চিন্তা করো না বাবু, তোমার বাপের ধনের তো জন্যই, তোমার ধনের জোর দিয়ে তোমার মা চলে বিদেশে ভাড়া দিতে যাবে না, তুমি চিন্তা করো না। নারীরা নারীর মতো, তো আমার আম্মু কি ভেড়ার মতো? কেমন ধরনের কথাবার্তা এটা? তো নারীতে নারীর মতো নিয়েছি। ও সরি, হয়তো আমি এটা ভালো বলছি না, উনি ভালোভাবে দেয়নি, ভালো এতে বলছে না। তোমার আম্মু বেডার মতো না, তোমার আম্মু আমার হেডার মতো। ওটা ভালো হয়ে কয় না, ওটা খারাপ হয়ে কইছে। তোমরা যে ভিডিও বানাও ওইগুলো ভালো হয়ে কেউ নিব না, বুঝছো ভাই? আমি আগে ভাবতাম এখানে ভিডিওর কন্টেন্টগুলোতে ছেলেটার দোষ, এখন থেকে বুঝছি যে এটাই ওর মার দোষ। কারণ মাগি না হলে তো ভিউ কামানো যাবে না, মাগি তো হতেই হবে। স্বামীর ধনে তো শান্তি পায় না। তোমরা আবার অন্য কিছু ভাববো না, আমি টাকা পয়সার কথা বলতেছি। ধন মানে টাকা পয়সা। কি কাজ বাকি দেখে ভয় পেতেছে ভিডিও করতে, চোরের মতন খালি ঘুমায় থাকে। মানে কাম আছে দেখা বলতেছে, কাজ না থাকলে কত ভিডিও করতাম আমি। এত কাম চোর দেখেন, কানের কথা শুনলেই অসুস্থ। ও মা মামুনির কাজ বাকি, মামুনি আর নিতে পারবে না। মামুনি সারা রাত নিতে নিতে ব্যস্ত হয়ে গেছে, অনেক কষ্ট পেয়ে গেছে। এখন আর কষ্ট তার সহ্য হচ্ছে না, সে আর নিতে পারবে না, সে আর কাজ করতেই পারবে না, তার কাজগুলো বাকি রয়ে গেছে। সে এখন আর ভিডিও বানাতে পারবে না। কি ভিডিও? ফ্রন্ট ভিডিও? আহারে, সে আর ভিডিওই বানাতে পারবে না। কত কষ্ট দেখছো, তার ছেলে কত জ্বালা দিচ্ছে, অনেক কাজ দিয়ে ফেলছে। এগুলার দরকার, এগুলার পিছন দিয়ে গরম ডিম দেওয়ার, নইলে এগুলার শান্তি হবো না। বাংলাদেশে এগুলার কেন ব্যান করে দেয় না? টিকটক আর বুঝছি এটা প্রতিবন্ধী সাইড, বাট ওই সাইডটা ব্যান করা দরকার। ওই সাইড ব্যান না করলে ওই সাইডে এইসব প্রতিবন্ধী না, এইসব রেন্ডিদের ব্যান করা দরকার। প্রতিবন্ধীগুলো ঠিক আছে, এখন দেখে রেন্ডির বাজারে এখন গরম হইয়া গেছে। এখানে এসে হালায় মায়ের বুবস দেখায় ভিউ কামাইতেছে। ভিউ তো ভিডিও কামাইতেছে না, ভিডিও সব কামাইতেছে ওর বুবসে। बेघर गरीबी और अकेलेपन की जिंदगी से तंग आकर इन दोनों ने एक जोड़ी बनाई। बस फिर क्या था, चल पड़े चोरी और ठगी के रास्ते पर, ये समझकर कि अब वो इस दुनिया को जीतकर अपनी एक खूबसूरत दुनिया बनाएंगे। দেখে মনে হইতেছে ওটা ওর কোনো ফ্যামিলি মেম্বার না, এটা হয়তো ভাড়া দিতে আসছিল। ওর বাপ তো জীবনে হইব না। ওর বাপরে আমি দেখছিলাম, ওর বাপ হইতেছে টাকলা একটা বুড়া বেড়া। তো ভাড়া দিতে আসছে, ভাড়া দিছে, লোকটা প্রচুর জোরে খেলা ফেলছে। এখন অতিরিক্ত খেলার কারণে ও লড়তে পারতেছে না। দেখো কত কষ্ট। টাকা আর কীভাবে আয় করবে? টাকা তো ওর ভাড়া দেওয়া ছাড়া আসে না, অনেক কিছু ভাড়া দিতে হয়, ঘর বাড়ি ভাড়া দিতে হয়, বুবস ভাড়া দিতে হয়, আরও অনেক কিছু। আবার অতিরিক্ত ভাড়া দিয়ে ফেললেই এই মামুনির মতো আবার ক্লান্ত হইয়া যাইতে হয়। এমন খেলা খেলছে মামুনি আর লড়তে পারতেছে না, মনে হয় একটু এক্সট্রা খেলা ফেলছে। টাকা দেওয়ার চেয়ে ওভার খেলা ফেলছে, টাকা যতটুকু দিচ্ছে তার চেয়ে একটু বেশি খেলা ফেলছে। टपाटप मालूम ना कैसा लेते फिर टपाटप। ভাই আমি এটা জানি যে মা ছেলের একটা পবিত্র সম্পর্ক, তোরা কেন এই সম্পর্কটারে বিশ্রী নোংরা একটা জিনিস বানাইতেছিস? তোদের ভিডিও মেক করতে ইচ্ছা করলে ফ্রন্ট সাইডে যে আপলোড করবা। আর এখানে তুমি ভাড়া দিয়া যত কামাও, ফ্রন্ট সাইডে তার চেয়ে অনেক বেশি টাকা কামাইতে পারবা, বুঝছো? আর মারে নিয়ে এসব করে না, বুঝছো? মা হচ্ছে একটা পবিত্র সম্পর্ক, আমাদের জন্ম দিছে। আর তুমি মারে যদি মাগি বানায় ঘুরাও, তো এটা তো ঠিক না, বুঝিস না? তো এটা তোর মা না, বুঝছিস? মা হলে এসব করতে পারতি না। এটা তোর বাপের ধরনের জন্ম, ঠিক আছে, বাট তুই কোন ভিডিওটা এখানে চুইয়ে দিতেছিস? তো তারপরে তুই আবার এখানে ভিডিও বানাইতেছিস,
আরও কত কি ভাই, এগুলো জ্বালা আর শেষ হইব না। প্রতিবন্ধী আর রগে আরও কত কিছু রেন্ডি মেন্ডি, এগুলো আর সহ্য করতে আর পারতেছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকবা, ভালো থাকবা, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তুমি টাকা তো আর বড় হইব না।